প্রিয় মানুষদের কাছ থেকে গিফট পাওয়ার মজাটাই বোধহয় আলাদা। পার্সেলটা আসা মাত্রই আর লোভ সম্বরণ করতে পারলাম না। তাড়াতাড়ি প্যাকেটটা খুলে ফেললাম, দেখলাম ভিতর থেকে বেরিয়ে এলো একটা গিফট প্যাক আর তার সাথে একটা পার্সোনাল মেসেজ। সেই মেসেজটা নয় আপাতত পার্সোনালি থাক। আর সেই সাথে বিল বক্স সব কিছু তাড়াতাড়ি সাইডে সরিয়ে রেখে ভেতরের আসল জিনিসটা আমি বের করে ফেললাম, যেটার প্যাকেজিংটা অনেকটা এরকম, যেটা কোম্পানির তরফে করা রয়েছে। এটা অ্যাকচুয়ালি বোটের একটা এয়ারড্রপ। এই এয়ারড্রপটা কেমন দেখতে সেটা পরে দেখাচ্ছি, তার আগে দেখে নাও সাথে অ্যাক্সেসরিজ হিসাবে কী আছে। একটা সি টাইপ ইউএসবি চার্জার, আর কানের যে ইয়ারবাডগুলো হয় সেটা 2-3 পিস এক্সট্রা দিয়েছে, সেই সাথে প্রচুর ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড এবং সেই সাথে বেশ অনেকগুলো রংচঙে স্টিকারও দিয়েছে। এই এয়ারড্রপটি 3-4টে কালার ভ্যারিয়েন্টে পাওয়া যায়। এটার ফাস্ট চার্জিং ফেসিলিটি রয়েছে, ম্যাক্সিমাম 42 ঘন্টা পর্যন্ত গান শোনা যায়, আর 5 মিনিট চার্জ দিলে 75 মিনিট পর্যন্ত চলে। আর এটা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার সঙ্গে থেকো।